নিয়মনীতির তোয়াক্কা না করে ঠাকুরগাঁয়ের রাস্তার আশপাশে কিংবা বনায়ন সংলগ্ন এলাকায় গড়ে উঠছে নতুন নতুন করাতকল। বেশিরভাগ করাতকল মালিকদের নেই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। এ সুযোগে এক শ্রেণীর সুযোগ সন্ধানী লোক রাস্তার পাশে এবং বনায়নে রোপণ করা গাছ অবৈধভাবে কর্তন করে গড়ে ওঠা করাতকলে সহজেই বিক্রি করে হাতিয়ে নিচ্ছেন হাজার হাজার টাকা। পার্টি কোথা থেকে নিয়ে আসলো না আসলো সেটা আমরা জানি না, আমরা তো পয়সা দিয়ে কিনে নিই না। জানি যে এটা সরকারি ফরেস্ট, এটা রাস্তার কাজ, এটা কাটানো যাবে না, আমরা ওগুলা থেকে বিরত থাকি। তদারকির পরেও কোনোভাবেই এই অরাজকতা ঠেকানো যাচ্ছে না বলে অভিযোগ স্থানীয় চেয়ারম্যানের। সর্বক্ষণিক আমরা সবাই কিন্তু মনিটরিং করে এই বিষয় ঠেকানো যাচ্ছে না, কারণ তারা তো রাতে অন্ধকারে কেটে নিয়ে যাচ্ছে। গাছ হলেই বন বিভাগ না, গাছ কার গাছ আগে ওই জিনিসটা নির্ণয় করেন। আমাদের বন বিভাগ কর্তৃক যেগুলো লাগানো সেক্ষেত্রে আমরা কাজ করব, অন্যটা আমরা করব। উপজেলা প্রশাসনের দাবি মনিটরিং করে মামলা দেওয়া হচ্ছে। কতগুলো যেন কোনোভাবে ক্রয় করে তারা এই ব্যবসা চালিয়ে যেতে না পারে সে বিষয়টাও দেখছে, এবং আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সবসময় বন বিভাগ এবং সবাইকে নিয়ে এটা মনিটরিং করছে। ঠাকুরগাঁও রেঞ্জ বন বিভাগের তথ্যমতে 2020 সালে জেলায় 203টি করাতকল গড়ে উঠলেও বর্তমানে 249টি। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও।